আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটু লেট হয়ে গেছে ভিডিওটি আনতে, কেননা অসুস্থতার কারণে ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের এই ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। তো এখানে একটি কারণে, যে কারণটি সমস্যা হয়, একটা কারণে কিন্তু একদম মূলত টেবিল ফ্যানটাই চলে না, মাত্র একটি কারণে। তো আমি সেই কারণটি দেখাবো। তো আমি প্রথমে চেক করে দেখাচ্ছি সেই লাইন দিয়ে। দেখেন এখানে আমাদের ক্যাপাসিটরের যে তার দুইটি বেরোইছে, ওখানে কিন্তু লাইন নাই। ঠিক আছে, আমি তার দুইটাই লাইন নাই, এর জন্য আমাকে খুলে নিতে হবে, কয়েলটা খুলে নিতে হবে। তো বন্ধুরা, আমি একটু দেখে ভালোভাবে দেখাচ্ছি। দেখেন টেস্ট লুকে কিন্তু ঠেকায় দেখলাম লাইন আছে, শীষ লাইন আছে, কিন্তু আমার দুইটা তারে ক্যাপাসিটর থেকে যে দুইটা তার বেরোইছে ক্যাপাসিটরে জয়েন্ট হওয়ার জন্য, সেই দুইটা তারে কিন্তু লাইন নাই। তো এটা আমার এখন নাটগুলো খুলে নিতে হবে। নাটগুলো খুলে এখান থেকে কয়েলের চেক দিতে হবে যে লাইনে সমস্যা আছে কিনা, বা কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে কিনা। ঠিক আছে, এর ভেতরটি আমি খুলবো, অর্থাৎ নাটগুলো খুলে নিই। নেওয়ার পরে আমি দেখাচ্ছি বন্ধুরা। এবং নতুন দর্শক হয়ে থাকলে, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, সব কয়টি নাট খোলা হয়ে গেছে। একটি নাট সমস্যা হচ্ছিল, যে নাটটি খুলছে না। তো মারির ওপরে কোনো বিদ্যা নাই। ঠিক আছে বন্ধুরা, দেখেন এখানে স্ক্রুড্রাইভার ধরে এটা নাটের এক সাইডে একটু বাড়ি মারলে নাটটি সল হয়ে যাবে। যে নাটটি একটু ঝামেলা করবে অবশ্যই এটা ভালোভাবে ধরে নাটের এক সাইডে একটু ধরে বাড়ি মারবেন, দেখবেন নাটটি খুলে যাবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। এবং বন্ধুরা দেখেন এখানে আস্তে আস্তে খুলে নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন তার কিন্তু অলরেডি এনে যে কেবলটাই মারা থাকে, সেই কেবলটাই কিন্তু ছাড়াই গেছে। হয়তো বা টেবিল ফ্যানটি ফেলে দিয়েছিল, এই জন্য কেবলটা এগুলো ছাড়াই গেছে। তো এটা শক্ত হয়ে গেছে, এইভাবে টান দিলে তারগুলো সব ছিঁড়ে যাবে। এই জন্য আমি একটু থিনা দিয়ে নেবো। এই যে আমার বোতলে দেখছেন থিনার আছে, থিনার যা দিয়ে দিলে এইটা নরম হয়ে যাবে। নরম হলে আস্তে আস্তে একটা একটা করে ছাড়ানো সম্ভব হবে। যদি সেভাবে আমি আস্তে আস্তে ছড়াই, তাহলে সব কয়েলগুলো বেঁচে যাবে। এবং এখানে একটি ফিউজ থাকে, সব কয়টা ফ্যানে থাকে না, কয়েকটা কিছু কিছু বেশিরভাগই ফ্যানেই থাকে, এবং কিছু কিছু ফ্যানে থাকে না। এই ফিউজটি বেশিরভাগ নষ্ট হয়ে যায়। ফিউজটি এটা অতিরিক্ত হিট হলে এই ফিউজটি নষ্ট হয়ে যায়, বা অতিরিক্ত লোড পড়লে। এই ফিউজের কাজটি হলো অতিরিক্ত কয়েল গরম হয়ে গেলে অটোমেটিকলি লাইনটি ছেড়ে দেয়, দিয়ে ওটি ফিউজটি নষ্ট হয়ে যায়। অনেক কথায় কয়েলকে বাঁচানোর জন্য ও নিজে নিজেই ক্ষতি হয়ে যায়, অন্যকে ক্ষতি করে না, নিজে নিজেই ক্ষতি হয়ে যায়। এই জন্য এটা ফিউজটি পাওয়া যায় না। ঠিক আছে বন্ধুরা, এই ফিউজটা খুব কম পাওয়া যায়। আমাদের অঞ্চলে এটা পাওয়া যায় না, হয়তো অন্য জায়গায় ঢাকায় বা অন্য জায়গায় পাওয়া যেতে পারে। এই ফিউজটার কারণে কিন্তু এই টেবিল ফ্যানটাই মূলত অচল, একদম ফিউজটার কারণে টেবিল ফ্যানটি অচল। তো আমি সে সাইডে যে স্লিপ কি দেখতে পাচ্ছেন যে পুড়ে গেছে, তো এই স্লিপগুলো আস্তে আস্তে এগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দুই সাইডটা কাটতে হবে, কিন্তু এক সাইডটা না। দেখেন আমি কেটে যে ভেতরে তার আছে তারটা বের করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দুই সাইডেতে কেটে কিন্তু তার দুইটা বের করে নিতে হবে। তার দুইটা বের করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোন বিষয়ের উপরে ভিডিও চান বা কোনো বিষয়ের উপরে জানার ইচ্ছা অবশ্যই জানাবেন। এবং এই যে দুই মাথায় কিন্তু আমি বের করে নিলাম, নিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি, অর্থাৎ ফিউজটি বাদ যাবে। এবং আমি এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছি, দুইটা তারের মুখ অ্যাডজাস্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে ভেতরে স্লিপ ঢুকাই দিতে হবে নতুন। আবার আমি 4 বা 5 স্লিপ ওর ভেতরে এই যে যেটা ফিউজ আছে ফিউজ সহ এটা ঢুকিয়ে দিতে হবে। দেখেন স্লিপের টুকরা নিলাম, নিয়ে আমি আস্তে আস্তে এটা সুন্দরভাবে ঢোকাই দিতে হবে। তো এইভাবে এই কাজটি করবেন। এবং এটার কাজের জন্য, একটুখানি কাজের জন্য কিন্তু ফ্যানটি অচল বা নষ্ট হয়ে যাবে। দেখা গেলো আপনার এটা নিয়ে গেছেন, কোনো মিস্ত্রিটা কাজ করে দিয়েছে 100 টাকা 150 টাকা, অনেক সময় দেখা গেলো কয়েল বন্ধার টাকাও নিয়ে নেবে। এই জন্য এটা আপনারা বাসায় বসেই করতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।